नमस्कार बंधुरा आज मैं पटल और मुसुर डाल दिए दारुण मजार एक रेसिपि कर देखाबो। तो बंधुरा घरे जो माछ डिम किछु आना ना थाके ताहले मुसुर डाल और पटल दिए रेसिपिटा करे निते पारो। और रेसिपिटा गरम भात रुटी लुचि पराटार संगे खेते बंधुरा दारुण लागे। तो आमि रेसिपिटा कि करे करब प्रथम थेके शेष पर्यन्त भिडियोटी देखबो, आशा करछि खुबই भालो लागবে। एखाने आमि 500 ग्राम मतो पटल निয়েছি। এবার পটলগুলো ছাড়িয়ে নেব। আর এগুলো দেশি পটল আছে। দুই মুখ এইভাবে একটু চিড়ে দেব। আর বন্ধুরা এই রান্নাটা করতে একদমই সময় লাগে না। এবার রান্নাটা শুরু করে দেব। কড়াই দেব সরষের তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো আর দেবো অল্প একটু নুন। এবার পটল দিয়ে দেবো। পটলগুলো একবারে লাল লাল করে ভেজে নেব। আর বন্ধুরা আমাদের এদিকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো পড়ছে। পটলগুলো ঠিক এইরকম ভাবে ভেজে নিতে হবে। এই পটল ভাজা তেলে আমি রান্নাটা করে নেব। তেলে দেবো 5 ফোড়ন, এবার দেবো পেঁয়াজ কুচি, তো বন্ধুরা এই পটল ভাজা তেলে রান্নাটা করলে এই রান্নাটা স্বাদ গন্ধ দুটোই খুব ভালো লাগে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দেবো 1 চামচ আদা রসুন বাটা, এবার দেবো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মশলা কষানো হয়ে গেছে। এখানে আমি 1 বাটি মুসুর ডাল নিয়েছি, ডালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো। ডাল সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। এবার নুন দিয়ে দেবো।
ডাল সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডাল সিদ্ধ হয়েছে নাকি দেখে নেব। ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার ভেজে রাখা পটল দিয়ে দেবো। আবারও কিছুক্ষণের জন্য চাপা দেব। চাপাটা খুলে দেব। এবার 1 চামচ ঘি, গরম মশলা গুঁড়ো, অল্প একটু চিনি, রান্নাটা হয়ে গেছে। আর বন্ধুরা যা সুন্দর গন্ধ বেরিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, কত সুন্দর রং হয়েছে, যা সুন্দর গন্ধ বেরিয়েছে, গন্ধে এক থালা ভাত খাওয়া যাবে। এই পটলগুলো ভাত দিয়ে মেখে খেতে যা লাগছে না। পটলে এরকম রেসিপি থাকলে মাছ, মাংস, ডিম কিছুই লাগবে না, এই দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে। সত্যি বন্ধুরা খেতে দারুণ লাগছে। যেসব বাচ্চারা পটল খেতে পছন্দ করে না, তো এইভাবে রান্নাটা করে দেবে, একদম মজা করে খেয়ে নেবে। তো এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তার যে ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তার যে আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।